দাদু, এই চালগুলো বিক্রি করে তোমাকে ডাক্তার দেখাবো। আরে চালের বস্তায় তো গাড়ি উঠিয়ে দিল, সব চাল তো পড়ে গেল। এই গরিব ফকিনীরা এসব নোংরা চাল কেউ কিনবে না, দূর হ। বন্ধুরা দেখলে তো কাশেম কি কাজটা করলো। আমার দাদু কত কষ্ট করে ধানগুলো ভাঙিয়েছিল চালগুলো বিক্রি করার জন্য। ভেবেছিলাম চালগুলো বিক্রি করে দাদুকে ডাক্তার দেখাবো, কিন্তু কাশেম চালের বস্তার উপর তার গাড়ি উঠিয়ে দিয়ে উল্টো আমাদেরকে গরিব ফকিন্নি বলেছে। আমাদের চাল নাকি নোংরা, কেউ কিনবে না। এত অল্প সময় দাদু তো আর ধান ভাঙাতে পারবে না, তাই আজকে আমি দাদুর জন্য কাঠ দিয়ে একটি ধান ভাঙার মেশিন বানিয়ে দিব। এই মেশিনটি দিয়ে ধান ভাঙলে চালগুলো অনেক পরিষ্কার আসবে। তো বন্ধুরা, ধান ভাঙার মেশিনটি তোমাদের ভালো লাগলে ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে দিও। এই যে বন্ধুরা দেখো, কাঠের ধান ভাঙানোর মেশিনটি দিয়ে আমি আর দাদু কত সুন্দর করে ধান ভাঙাচ্ছি। আজকে এগুলো বাজারে বিক্রি করে দাদুকে চিকিৎসা করাতে নিয়ে যাব। বন্ধুরা, মেশিনটি কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাও।